welcome Kondo Car Vlog. সো বন্ধুরা, আজকে অন্যরকম একটি ভিডিও হতে যাচ্ছে। আজকে মানে ট্রিট দেবে আমার মামাতো ভাই। অনেকগুলো ট্রিট বাকি আছে, চাকরির ট্রিট, বিয়ের ট্রিট, মানে অনেকগুলো বাকি আছে। আমরা এখন রেস্টুরেন্টে যাচ্ছি, মানে ওটা বেন দিয়ে আজকে কষা হবে। সো ভিডিওটা দেখুন, আসলে খুব মজার হবে আর কি। আমরা এখন আছি কেশবপুর গাজীর মোড়ে আছি। কেশবপুর গাজীর মোড়ের পাশে জানেন তো অনেক রেস্টুরেন্ট আছে। দেখা যাক কোন এই যে যাচ্ছে ভাই, ওই যে সে খুবই টেনশনে আছে আর কি। এখন যাচ্ছি। তো ভিডিওতে দেখুন, আমরা রেস্টুরেন্টে যাই কথা বলি আর কি। আসো, সমস্যা অল করতে যাবে না। তো সে খুবই টেনশনে আছে আর কি। আচ্ছা, আমরা এখানে মোটরসাইকেল পার্কিং করলাম, রেস্টুরেন্টে যাব। আরেকটা আছে না এই সাইডে, বলে পার্লারের সুব্যবস্থা আছে সেটা না। এ পার্লারে আমরা যাবো বন্ধ, এখানে বন্ধ। আমার ক্যাব বন্ধ। হ্যাঁ, আমরা আমার ক্যাবে চলে এসেছিলাম কিন্তু বন্ধ। এখন যাব ক্যাফে ডিলাইটে, কেশবপুরে বিখ্যাত রেস্টুরেন্ট আর কি। এই জায়গায় এইখানে বসি। হ্যাঁ, আমরা আসন গ্রহণ করলাম। লাগে না, বিশ্বাস করো। এই যে সেই ভাইয়া টেনশনে আছে। আল্লাহ, দেখা যাক কি হয় আজকে, দেখা যাক। মিস্টার অর্ণব খান সে দেখছে আর কি, শিডিউল দেখছে কি খাওয়া যায়। কোনটা ভাই? 85 কি চিকেন বার্গার? চিকেন বার্গার একটা 100 কোনটার করাবে ভাই? কোনটা নেবে ভাই? আমরা অনেকগুলো অপশন খুঁজে পাচ্ছি, আমরা খুবই কনফিউজে আছি আজকে। এই যে দ্বিতীয় নাম্বারটা চুজ করেছে আমার বড় ভাই। কোনটা ভাই? দ্বিতীয় নাম্বারটা কোনটা? আমরা এখন এটা খাবো আর কি, চিজ বার্গার আর কি। ওয়েটার কই? এট লাস্ট আমাদের বার্গার চলে এসেছে। আমরা 3 জন। তো আমরা এখন ইটিং করবো। বন্ধুরা, আমরা ক্যাবের ট্রিট কমপ্লিট করে আমরা এখন ললিপপ পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পিকু ভাই আমাদের ললিপপ কিনে যাচ্ছে। ভাই তুমি কি সন্দেশটা আমাদের খেতে দিয়েছো নাকি?
আমাদের ব্লগকে এখানে শেষ করতে দিয়েছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।